Day number 2, we're going to another orphanage, and this orphanage has 17 kids. So similarly like yesterday, we are gonna get them some clothes, we're gonna get them some food. الإسلام ومن توفيته منا أتوفوا على الإيمان. আজ বাংলাদেশ অসহায় শিশু পুনর্বাসন কমপ্লেক্সে এতিম ছাত্রদের জন্য মোহাম্মদ শুভু তালুকদার ভাই ওনার মাধ্যমে প্রবাসীর কিছু ভাইরা এই কমপ্লেক্সের এতিম ছাত্রদের জন্য বিভিন্ন উপকরণের ব্যবস্থা করেছে এবং বাচ্চাদের খাবার দাবারের চাউল ডাল তেল ইত্যাদি বিভিন্ন পণ্য বাচ্চাদের জন্য এনেছে এবং বাচ্চাদেরকে শীতের পোশাক দিয়েছে। আপনারা দেখেন, This is the kitchen where they cook for the kids. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.